আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমার এক ভাই আমাদের প্রতিষ্ঠানে আসছে, সে শুধু সাতক্ষীরা থেকে। তো আমরা তার সাথে আজকে একটু ইন্ট্রোডিউস হবো, তার প্রবলেমগুলো কী সেটা আমরা জানবো এবং আমরা অ্যাসেসমেন্ট করবো কী সমস্যা। আচ্ছা বলেন, আপনার নামটা কি এবং কোথায় থেকে আসছেন, কী ধরনের আপনার প্রবলেম? আমি আমার সাইফুল ইসলাম। আচ্ছা, ওকে। বয়স 46, সাতক্ষীরা থেকে আসছি আমি। হ্যাঁ, কী সমস্যা? প্রবলেম পিএলআইডির সমস্যা, কোমরের সমস্যা। তারপরে এটা ধরা পড়ছে গত 4 বছর আগে। 4 বছর আগে? আচ্ছা। ধরা পড়ার পরে চিকিৎসার জন্য বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরছি। অপারেশন করার কথা বলে সবাই, কিন্তু আমি অপারেশন কোনো অবস্থাতে করতে রাজি হইনি। আচ্ছা। লাস্ট এক পর্যায়ে অপারেশন করবো না বিধায় ডাক্তারের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, কারণ ওনার আবার সহপাঠী আবার আমার দুজন চাচাতো ভাই, ওকে, তো মেডিকেল ডক্টর। তা যে কারণে রিলেশনটা ভালো ছিল। তা আমি বারবারই বলছি, দেখেন আমি কোনো অবস্থাতে অপারেশন করতে রাজি না, তো এখন আপনি বিকল্প ব্যবস্থা কী করা যায় সেটার চিন্তা করেন। তো শেষ পর্যন্ত একটা ইনজেকশনের কথা বলে। একটা ইনজেকশন করলে অনেকের ক্ষেত্রে ভালো হয়, আপনি ভালো হবেন গ্যারান্টি বলতে পারবো না, তবে চেষ্টা করে দেখা যেতে পারে। তো আমি বললাম খরচ টরচ কেমন? তো বললো খরচ টরচ ওগুলো নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আপনার তোর কাছ তো টাকা নিতে পারবো না, আপনি এমনি ওই শুধু ওষুধের দামটা আপনি দিয়ে দিন। তো করা হলো। করার পরে 1 ঘন্টা পর থেকে আমার এইখানে পেন শুরু হয়। এই পেনটা যে শুরু হওয়ার পর থেকেই আমি কিছু পেন কিলার খেয়ে সাথে সাথে কমানোর চেষ্টা করি এবং কমছে। কিন্তু এরপর থেকেই আস্তে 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 আগের চেয়ে আরও খারাপ অবস্থা। মানে আমি আর হাঁটাচলা আর করতে পারিনি। এবার হাঁটাচলা করতে গেলে এখানটাই পেন হয় আর এর ভিতরে ঝিনঝিন করে। এরপরে আবারও ডাক্তারের শরণাপন্ন হই, কয় ওটা এর জন্য না। তাহলে এর জন্য না হলে ইনজেকশনটা করার 1 ঘন্টা পরে আমার পেনটা হলো কেন? তখন ওনারা কয় ওটা কোনো ব্যাপার না, ওটা অন্য কোনো সমস্যা থাকতে পারে, এড়াই যাওয়ার চেষ্টা করে। যাই হোক, আমি আর বেশি করিনি। তারপর থেকে ইন্ডিয়া গিয়েছিলাম একবার। ইন্ডিয়া যাওয়ার পরে নিউরোসায়েন্সে একবার দেখাইছিলাম। তো ওখানে আমার ওই এমআরআই ফিল্ম টিমগুলো সব দেখলো। দেখার পরে ওনারা বলছে না, আপনার সামান্য প্রবলেম, ওটা কোনো সমস্যা না, ওটা মেজর পাবলিকের ভিতরে দেখা যায়, ওটা আমারও এমআরআই করলে আমাকেও এরকম দেখা যাবে, ওটা কোনো মেজর প্রবলেম না। আপনি একটু ফিজিওথেরাপিস্টের উপরে থাকেন কিছুদিন, আর এক্সারসাইজগুলো দেখে শিখে নেন, এগুলো একটু করেন, ঠিক হয়ে যাবেন, তবে আপনার ব্যথা কিন্তু যাবে না। ওনারা এটা বলে দিলেন যে আপনার ব্যথা কিন্তু যাবে না, আপনার এই ভালো হয়ে গেলেও আপনার ব্যথা সহজে ভালো হবে না, ব্যথা থেকে যাবে। তো দেখেন, চেষ্টা করেন, এইভাবে ছাড়া আপনার অপারেশনের কোনো অপশান নাই, এটা ওনারা আমাকে বলছে। তারপর থেকে আমি এই ফিজিওথেরাপি এগুলোর উপরেই ছিলাম। তো আচ্ছা, ঠিক আছে, আমরা ফার্স্ট তাকে একটু অ্যাসেসমেন্ট করে দেখি আপনার কী সমস্যাটা। ওকে, তার লেফট সাইডটা শার্ট, মাথা ডান সাইডে ঘুরান তো বাবা, ঘুরে দেন, মাথা ঘুরে দেন, বাম সাইডে ঘুরান, সোজা করেন, সোজা কার। হ্যাঁ, ওনার সার্ভাইকালে C1 এ প্রবলেম আছে, এই রাতে একটা প্রবলেম আছে, এই রাতে লাগেটা না, এটা শর্ট ছাড়েন, ইজি ইজি। কোনটা বেশি? এটা বেশি। হ্যাঁ দেন, আপনার না বলতে আমি ধরছি ওইটা বেশি, ছেড়ে দেন। নিঃশ্বাস স্বাভাবিক, হ্যাঁ নিঃশ্বাস নেবেন স্বাভাবিক, নিঃশ্বাস নেন, নাক দেনের, মুখ দিয়ে ছাড়েন। অনেক দূর থেকে আসছেন, তাড়াতাড়ি ভালো হতে হবে, বুঝতে পারলেন? রাইট সাইড, লেফট সাইড ডাউন, রাইট সাইড আপ, লেফট সাইড ডাউন। হ্যাঁ ঠিক আছে, আমরা কারেকশন। তাহলে আমরা কী করবো দেখেন, সুন্দর, এই যে ধরলাম, ওকে, লেফট সাইড ডাউন, ওকে, এটাকে আমরা ওকে ছেড়ে দেন। লাগে এখানে, কোনটা লাগে? ডানটা লাগে, এটা লাগে। হ্যাঁ, তার এইখানে হা করেন তো ভাই, হা হা হা। কোমর ব্যথা সমস্যা এখানে, ইজি ভাই, ইজি ইজি। আবু মধ্যে একটা টিস্যু দেন, ওকে, হা করেন এবার, লাগে সারেন, ওকে, এবার ঘোরা দেখেন,
ঘুরে ছাড়েন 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 ছাড়েন। হ্যাঁ ওকে, দাঁড়ান 1 মিনিট 1 মিনিট। কি না কোথায় থেকে কোথায় রাখিতে বলা মুশকিল। আয় সারেন, শক্ত কেন রে ভাই? আরে এটা সোজা, এটা গ্যাটিস, এটা ছেড়ে দেন। বুঝে এই দাঁতে একটা ব্যথা আছে, হ্যাঁ খুব ব্যথা। ও পা তুলেন, এটা এই পা এই পা এই পা তুলেন, হ্যাঁ নামান, তুলেন নামান। যে কোনো পিএলআইডিতে আমরা পেকটিনিয়াস মাসেল আর হচ্ছে অবচুরেটর মাসেল, এই দুটো ইম্পর্টেন্ট। আমরা পেকটিনিয়াসটা দেখি তার পেন আছে কিনা। ইলিয়া কাস্টটা দেখতেছি, ইলিয়া কাস্ট এবং ইলিওসাসের জাংশন। নেন পা তুলেন, লাগে নামান নামান নামান। নেন নিঃশ্বাস নেন, ছাড়েন, আবার দম বন্ধ করেন। নেন, এই যে শক্ত না, নিঃশ্বাস নেন। ওকে, পরেরটা নেন। ছাড়েন, আবার শক্ত কেন? নেন, কি মুশকিল। এবার আপনি উঠে দেখেন তো। না থাকেন না, আরেকটু থাকেন। শক্ত না শক্ত না, ছাড়েন ছাড়েন ছাড়েন। কোন পা অবশ্যই, কোন পা অবশ্যই? তলায় জ্বালা করে, ডান হাত তলায় এইখানটা জ্বালা করে। এখন করতেছে, অনেক ফ্ল্যাট ফুট হয়ে আছে, এটা অনেকটা প্রবলেম অলরেডি তার ফ্ল্যাট ফুট। উঠে দেখেন তো ভাই, উঠেন। তাহলে থোড়া কো লম্বা ফাঁসা। হ্যাঁ হ্যাঁ, আবার বসেন। হ্যাঁ, আর এর আগে ব্যথা ছিল কি কোমরে? না আচ্ছা, কোমর ব্যথাটা কমে গেছে, কমেছে, এখন উপরে দিক ব্যথা লাগছে। নেন, ওকে ধরেন, আরেকবার ধরেন, নিঃশ্বাস। ওকে ধরেন আবার। এবার জ্যাম দেখেন, বসেন। সারিছে ভাই, একদিনে 100% ছেড়ে দেবে? কি মুশকিল, তাই তো আমার ব্যবসা চলবে না। সাতক্ষীরা